আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংসের কিছু থিওরিটিক্যাল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার অনেক উপকারে আসবে। সেই প্রশ্নগুলো আমি এক এক করে বলবো এবং আপনারা চেষ্টা করবেন বারবার আমার এই ভিডিওটি শুনলে আপনাদের একেবারে মেমোরাইজ হয়ে যাবে, আমি আশা করছি। তো প্রথমে, প্লাম্বিং কোন সেক্টরের অন্তর্ভুক্ত? প্লাম্বিং কনস্ট্রাকশন সেক্টরের অন্তর্ভুক্ত। শ্রমিকদের নিরাপত্তাজনিত অনুশীলন অবহিত করতে যে ছবি আমরা ব্যবহার করি, সেই ছবিটাকে কি বলে? সেটাকে বলে নিরাপত্তা চিহ্ন বা সেফটি সাইন। কোনটি প্রবাহী নিয়ন্ত্রক? বাল্ব হলো প্রবাহী নিয়ন্ত্রক। তারপরে ভার্টিক্যাল লেভেল চেক করার জন্য আমরা প্লাম বব ব্যবহার করি। ভার্টিক্যাল লেভেলকে চেক করার জন্য আমরা কি ব্যবহার করি? প্লাম বব। পাইপের অমসৃণ অগ্রভাগ মসৃণ করার জন্য আমরা বাস্টার্ড ফাইল ব্যবহার করি। পাইপের বাহিরে প্যাঁচ কাটার জন্য যে যন্ত্রটি ব্যবহার করি, পাইপের বাহিরে প্যাঁচ কাটার জন্য যন্ত্রটি ব্যবহার করি ডায়াস্টক উইথ ডাই। জিআই পাইপে প্যাঁচ কাটার সময় লুব্রিকেট হিসাবে আমরা কাটিং অয়েল ব্যবহার করি। পাইপকে শক্ত করে যখন আটকে রাখতে চাই, তখন আমরা কি দিয়ে আটকে রাখি? পাইপ ভাইস দিয়ে আটকে রাখি। মার্ক ও দাগ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। মার্ক বা দাগ দেওয়ার জন্য আমরা সেন্টার পাঞ্চ ব্যবহার করি। বল ভাল্ব, ওপেন স্টপ কক টাইট দেওয়ার জন্য বল ভাল্ব এবং ওপেন স্টপ কক আমরা টাইট দেওয়ার জন্য অ্যাডজাস্টেবল রেঞ্চ ব্যবহার করি। আর একটি প্রশ্ন হলো, দুটি কাটিং টুলসের নাম। কাটিং টুলস কোনগুলা? যেগুলো দিয়ে আমরা কাটি, যেমন গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা ওয়াল কাটি, তারপরে চিজেল দিয়ে আমরা কাটি, এজন্য এই দুইটি টুলস কাটিং টুলস। কোন ফাইল দ্বারা আমরা পাইপের ভিতরটা পরিষ্কার করি? হাফ রাউন্ড ফাইল দ্বারা আমরা পাইপের কি করি? ভিতরটা পরিষ্কার করি। পিভিসি পাইপ জয়েন করার জন্য কোনটি ব্যবহার করা হয়? পিভিসি পাইপ জয়েন করার জন্য সিমেন্ট। পিভিসি পাইপ জয়েন করার জন্য আমরা সলভেন্ট সিমেন্ট ব্যবহার করি। আর একটা হলো পিপিআর পাইপ কিভাবে জোড়া দেওয়া হয়? পিপিআর পাইপ আমরা হিট দিয়ে জোড়া দিই। 3/4 ইঞ্চি জিআই পাইপের টিপিআই মিন থ্রেড পার ইঞ্চি 14টি। পাইপের লাইন লিক প্রুফ করার জন্য আমরা ট্যাফলন ট্যাপ ব্যবহার করি। পাইপের লাইন যদি লিক প্রুফ করতে চাই, তাহলে আমরা কি করি? ট্যাফলন ট্যাপ ব্যবহার করি। রিডিউসার কেন ব্যবহার করি? রিডিউসার ব্যবহার করি মোটা লাইন থেকে বা বড় লাইন থেকে চিকন লাইন নেওয়ার জন্য। একটি দেয়ালের দৈর্ঘ্য যদি 12 ফুট হয়, প্রস্থ যদি 10 ফুট হয়, তাহলে দেয়ালের ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে 12 গুণ 10 করলে হয় 120 বর্গ ফুট। অবশ্যই ক্ষেত্রফলের একক আমরা জানি বর্গ। ফুট দেওয়া আছে, এই জন্য বর্গ ফুট হবে। পরিমাপ পদ্ধতি কত প্রকার? 2 প্রকার। পরিমাপ পদ্ধতি 2 প্রকার, এমকেএস, এফপিএস। বিল্ডিংয়ের অংশ হলো কলাম, বিম, এগুলো হলো বিল্ডিংয়ের অংশ। প্লাম্বিং সেক্টরে কাজ করতে গেলে অবশ্যই জেন্ডার ইস্যুকে কনসিডার করতে হবে। একটি প্লাম্বিং কাঁচামালের নাম হলো ট্যাফলন ট্যাপ। এটা হলো প্লাম্বিং কাঁচামাল। ট্যাফলন ট্যাপ প্লাম্বিং কাঁচামাল। তারপরে আমরা পাইপ আমরা ওয়ালে সেট করার আগে কি করব? অবশ্যই ড্রয়িং অনুযায়ী মেজারমেন্ট চেক করব। পাইপ ওয়ালে সেট করার আগে আমরা কি করব? অবশ্যই ড্রয়িং অনুযায়ী মেজারমেন্ট চেক করব। দুটি প্লাম্বিং ফিটিংসের নাম এলবো, সকেট, নিপল, এগুলো হলো প্লাম্বিং ফিটিংস। সহজভাবে খোলার জন্য ব্যবহার করা হয়, আমরা সহজভাবে খুলতে পারি বল বাল্ব। সহজভাবে খোলার জন্য আমরা কি ব্যবহার করি? বল বাল্ব। পাইপ ওয়ালে সেট করার পর সমানভাবে বসছে কিনা, পাইপটি ওয়ালে আমরা যখন সেট করব, তখন এই পাইপটি সমানভাবে বসছে কিনা সেটা আমরা চেক করি স্পিরিট লেভেল এর মাধ্যমে।
জিআই পাইপ মরিচা পড়া থেকে রক্ষা করতে হলে কিসের প্রলেপ দিতে হয়? জিঙ্কের প্রলেপ দিতে হয়। জিআই পাইপকে যদি আমি মরিচা পড়া থেকে রক্ষা করতে চাই তাহলে অবশ্যই জিঙ্কের প্রলেপ দিতে হবে। টাওয়েল রেল কেন ব্যবহার করা হয়? টাওয়েল রেল আমরা আসলে কেন ব্যবহার করি? আমি দেখেছি আমাদের বেশিরভাগ বাসায় আমরা টাওয়েল রেল ব্যবহার করি কাপড় রাখার জন্য। আহত বা হঠাৎ অসুস্থ হওয়া ব্যক্তিকে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়, তাকে কি বলে? যে চিকিৎসাটা দেই আমরা তাৎক্ষণিক, সেটাকে কি বলে? সেটাকে বলে প্রাথমিক চিকিৎসা। প্লাম্বিং সেক্টরে কাজ করতে গেলে আমাদের অবশ্যই জেন্ডার ইস্যু কনসিডার করতে হবে। এই ছিল আমাদের 30টা প্রশ্ন। তো আমি আশা করি সবার অবশ্যই উপকারে আসবে। আপনারা সবাই শুনবেন এবং খাতায় এই প্রশ্নগুলো লিখে উত্তর আমি মুখে বলে দিয়েছি, সেই উত্তরগুলো আপনারা লিখবেন, পড়বেন। এরকম করে আমি অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই শুনলে আমি আশা করি সবার অবশ্যই উপকার হবে। থ্যাংক ইউ ভেরি মাচ। থ্যাংকস ফর ওয়াচিং মি। টাটা।